सुप्रिय दर्शक मंडली, आज के अपन देखो तीन हाएस गाड़ी ये भिडियोते पा। तो प्रथम जो गाड़ी देखो टयोटा हाएस सुपार जीएल 2010 मॉडल 2014 रेजिस्ट्रेशन एवं डॉक्यूमेंट अपडेट आछे। गाड़ी हे ब्लैक कलर एक गाड़ी। यही हे गाड़ीटार डान पासर माझेर दरजा, देखें माझेर दरजा दिए भेतर अंश है एम। गाड़ीटार सीट कंडिशन एवं सिलिंग कंडिशन, गाड़ीटा सुपार जीएल फुल सिलिंग फुल पैडर एक गाड़ी। ये गाड़ीटार सिलिंग कंडिशन देखें टोटाली फ्रेश आछे। ये गाड़ीटार सेंट्रल एसी और ये गाड़ीटार भेतर अंश एवं गाड़ीटार डान पासर बॉर्डर एम। डान पासर दरजार बॉर्डर टोटाली फ्रेश और गाड़ीटार कोनो एक्सिडेंट हिस्ट्री नाई। और गाड़ीटाते कलर एक टाच आप करा हुए छे। और ये गाड़ीटार पिछने अंश है एम। ये गाड़ीटा फाइव डोर एक गाड़ी एवं गाड़ीटार पिछने दरजा दिए भेतर अंश है एम। 120 लिटर एक सीएनजी सिलिंडार करा आछे गाड़ीटाते। और ये हे गाड़ीटार पिछने दरजार बॉर्डर अंश, देखें कोनो खोला काटा एक्सिडेंट हिस्ट्री नहीं गाड़ीटाते। और ये हे गाड़ीटार पिछन दिए भेतर अंश टोटाली फ्रेश आछे। और गाड़ीटा जे अवस्था आछे ठीक आमी सेई अवस्थाय भिडियो करलाम। आपनारा फिजिकाली एसे देखे बुझे तारपरे आपनारा आपनादेर डिसिशन निबेन। कारण भिडियोते आमी गाड़ी जेगुलो पाई जेमन पाई ठीक तेमन ही भिडियो आपलोड करार चेष्टा करी। एखाने कोनो एडिटिंग बा अन्य कोनो गाड़ीर काटिंग करा हय ना। देखें ये हच्छे गाड़ीटार बाम पाशेर दरजार बॉर्डारेर अंश टोटाली फ्रेश आछे। और जे भाइयारा आमार चैनले नतून अवश्य चैनल सबसक्राइब करबें और पाशे थाका बेल आइकनटी क्लिक करबें जेनो परवर्ती भिडियो आपडेट प्रथमे पौंछे जाए आपनार काछे। और ये हच्छे गाड़ीटार बाम पाशेर सामनेर दरजा, देखें दरजार भेतरेर अंश हबे एमन ग्रे कलारेर इंटेरियर। और गाड़ीटा हच्छे 11 सीटेर। और ये हच्छे गाड़ीटार सामनेर सिलिंग कंडिशन एवं डैशबोर्ड टोटाली फ्रेश आछे। सामनेर चाका हबे एमन, चारटे चाकाय मोटामुटी फ्रेश आछे, आपनारा फिजिकाली एसे देखते पारेन। आर गाड़ीगुलोर चाकागुलो हच्छे अलॉय रिंग एवं ए हच्छे गाड़ीटार स्टीयरिंग हुईलर सीट। देखें आपनारा अल अपशन अटो पेये जाबेन, लुकिंग ग्लास मिरर और गियर बक्स तो अटोई। और ये गाड़ीटाते एसिर कंट्रोल पैनल रेगुलेटर सिसटेम, देखें रेगुलेटर सिसटेमर कंट्रोल पैनल। और ये हच्छे गाड़ीटार इंजिन कंडिशन, इंजिन कंडिशन भिडियोते जेमन ही देखें आपनारा फिजिकाली आसले ठीक तेम ही देखते पा। 2000 सीसीर एक अक्टेन चालित इंजिन, एटाते 120 लिटार सीएनजी करा आछे। आमरा गाड़ीटा एकटु स्टार्ट करब, देखें गाड़ीटाते फुल सिलिंग फुल पैडर एक गाड़ी एवं अल अपशन अटो पे जा। इंजिनेर साउंड सुनते देखें स्मूथ साउंड, कोथाओ कोनो इंजिने कोथाओ कोनो लीकेज बा घामा कोनो किछु नाई। इंजिनेर कलर खूब सुंदर एक कलर एवं टोटाली फ्रेश कंडिशने आछे इंजिनटा। और ढाकनाटा नामाय दिले देखें इंजिन कवरटा नामाय दिले साउंड टोटाली पावाई जाबे ना, स्मूथ साउंड एवं बोझाई जाबे ना जे गाड़ीटा स्टार्ट अवस्थाय रयेछे। आर एई होच्छे गाड़ीटार सामनेर बनेट कवरेर नीचेर अंश टोटाली फ्रेश, कोनो एक्सिडेंट हिस्ट्री नाई, कोनो खोला काटा नाई। आर एई अवस्थाय एई गाड़ीटार आस्किं प्राइस होच्छे 20,80,000 टाका। आपनारा एखाने दामादामि करते पारबेन एवं आमार चैनेलेर नाम बोल्ले पेये जाबेन आपनारा एक्सट्रा डिसकाउंट। तो एई छिलो ब्लैक कलर हाएस। और पाशे जे गाड़ीटा रही है सेटा होच्छे सिल्वर कलर हाएस सुपार जीएल 2011 मॉडल 2015 रेजिस्ट्रेशन। और गाड़ीटाते 130 लिटारे सीएनजी करा आछे एवं डॉक्यूमेंट अपडेट रही है। और ये गाड़ीटा डबल पारा हेडलाइट रही है एवं खूब ही पावरफुल शक्तिशाली हेडलाइट रही है। एवं ये गाड़ीटार चाकागुलो अलॉय रिंग एवं टायर कंडिशनो फ्रेश रही है। और ये हे गाड़ीटार बाम पास दिए भेतर अंश, देखें सीट कंडिशनगुल टोटाली फ्रेश
এবং এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। সিলিং কন্ডিশন এবং সেন্ট্রাল এসি সাথে রয়েছে একটা ডিভিডি প্লেয়ার পিছনের প্যাসেঞ্জারদের জন্য, খুবই ফ্রেশ এবং খুবই ভালো একটা অপশান রয়েছে। নর্মালি এই অপশানটা, এই ডিভিডি প্লেয়ারটা অন্যান্য গাড়িতে থাকে না। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডার, দেখেন কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিডিওতে যেমনই দেখছেন আপনারা, ফিজিক্যালি আসলে এমনই দেখতে পারবেন। আর এই গাড়িটা যে শোরুমটাতে রয়েছে, ইব্রাহিম কার সেন্টার, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 12 নম্বর সেক্টর খালপাড় রোডে হাতের বাম সাইডে অবস্থিত। আমি ভিডিও ডিসক্রিপশানে ওনাদের নাম অ্যাড্রেস সব কিছু দিয়ে দিব। আর এই হচ্ছে গাড়িটার পেছনের অংশ এবং ব্যাক পার্টের ভেতরের অংশ হবে এমন, দেখেন। এই গাড়িটাতেও 130 লিটারের সিএনজি সিলিন্ডার করা আছে, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটা। আর এই হচ্ছে গাড়িটার পেছনের বর্ডারের অংশ, দেখেন কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং গাড়িটা পেছন থেকে ভেতরের অংশ হবে এমন, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা ফিজিক্যালি আসতে পারেন এবং ভিডিও দেখে ওনাদের সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, দামাদামি করতে পারেন। আর গাড়িটা অরিজিনাল সুপার জিএল, গাড়িটা ঢাকা মেট্রো 16 সিরিয়ালের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের চাকা, চারটা চাকাই টোটালি ফ্রেশ আছে, টায়ার কন্ডিশন এবং চাকাগুলো অ্যালয় রিংয়ের। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের মাঝের দরজা, দেখেন বর্ডারগুলোও ফ্রেশ রয়েছে, কোনো খোলা কাটা নাই। আর এই গাড়িটা হচ্ছে হায়েস্ট সুপার জিএল 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 130 লিটারের সিএনজি করা আছে। আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের সিট কন্ডিশন। আর আপনারা এই গাড়িটাতে সেন্ট্রাল লক অপশান পেয়ে যাবেন এবং অল অপশান অটো পেয়ে যাবেন। এবং এই গাড়িটাতে এসির কন্ট্রোল প্যানেল, রেগুলেটর সিস্টেম মানে ঘোরানো সিস্টেম, দেখেন টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে ইন্টেরিয়রটা। এবং এই গাড়িটার 2000 সিসির ইঞ্জিন এবং 130 লিটার সিএনজি সিলিন্ডার করা আছে। এই যে দেখেন, আপনাদেরকে এখন দেখাবো গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের অংশ আপনাদেরকে দেখাবো, দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের অংশ, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই। আর গাড়িটার 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আর এই অবস্থায় এই গাড়িটার আস্কিং প্রাইস 21,30,000 টাকা। আপনারা এখানে বার্গেটিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন এবং আমার চ্যানেলের নাম বললে পেয়ে যাবেন আপনারা এক্সট্রা ডিসকাউন্ট। তো এই ছিল সিলভার কালারের গাড়ির ভিডিও। তো পাশেই যে গাড়িটা রয়েছে সেটা হচ্ছে টয়োটা হায়েস জিএল 2012 সালের মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, দেখেন ডকুমেন্ট আপডেট রয়েছে। আর এই গাড়িটা হচ্ছে গ্রে কালারের একটা গাড়ি, দেখেন সামনের কন্ডিশন হবে এমন, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এই গাড়িটার চাকাটার রিংটা হচ্ছে একটা আনকমন রিং, অন্যান্য গাড়িতে এরকম রিং পাওয়াই যায় না, দেখেন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের অংশ, দেখেন ভেতরের সিট কন্ডিশনগুলো হবে এমন, নতুন সিট লাগানো হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ডুয়েল এসি, এবং গাড়িটা হচ্ছে হাফ সিলিং হাফ প্যাডের একটা গাড়ি। আর এই গাড়িটার ভিতরের সিট কন্ডিশন হবে এমন, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে, আপনারা চাইলে ফিজিক্যালি চলে আসতে পারেন। আর এই গাড়িটার ডান পাশের দরজার বর্ডার হবে এমন, দেখেন কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে। আর যে শোরুমটাতে গাড়িটা রয়েছে ওই শোরুমে আপনারা ভিজিট করলে গাড়িগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের চাকা, এবং এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন ঢাকা মেট্রো 16 সিরিয়ালের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের অংশ, গাড়িটা 5 ডোরের এবং এই গাড়িটাতে 120 লিটারের সিএনজি সিলিন্ডার করা রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের অংশ, পেছন দিয়ে ভেতরের অংশ, দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা চাইলে ফিজিক্যালি চলে আসতে পারেন এই শোরুমটাতে।
আর ব্যাকলাইটের কন্ডিশন হবে এমন, দেখেন। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের অংশ, বাম পাশের দরজার বর্ডার দেখেন। সিলিং কন্ডিশন হবে এমন এবং সিট কন্ডিশন হবে এমন। আর গাড়িটা অবশ্যই দেখতে গেলে আপনাদের আসতে হবে ইব্রাহিম কার সেন্টার, উত্তরা 12 নম্বর সেক্টর, দিয়াবাড়ি রোড, খালপাড়ে অবস্থিত, হাতের বায়ে মেইন রোডে, এবং উত্তরা বিআইটি এর ঠিক অপোজিট সাইডে, সামনের সাইডে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের দরজা, দেখেন। সামনের ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন উডেন কালারের, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে গ্রে কালারের গাড়ি, দেখেন রিংগুলো হবে। এই গাড়িটার রিংগুলো খুবই চমৎকার, এবং এই ধরনের রিং নর্মালি হাইস গাড়িতে পাওয়া যায় না। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, দেখেন, টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে সামনে। আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের সিট, দেখেন, সামনের ডান পাশের দরজা। এবং গাড়িটাতে আপনারা সেন্ট্রাল লক অপশন পাবেন এবং অল অপশন অটো পেয়ে যাবেন। এবং এই গাড়িটাতে এসির কন্ট্রোল প্যানেল হচ্ছে রেগুলেটর সিস্টেম, ঘোরানো সিস্টেম। আর এই গাড়িটা হচ্ছে টয়োটা হায়েস জিএল, হাফ সিলিং হাফ প্যাডের একটা গাড়ি, অরিজিনাল ডুয়েল এসি। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন। গাড়িটার 2000 সিসির অকটেন চালিত ইঞ্জিন এবং 120 লিটারের সিএনজি সিলিন্ডার করা আছে গাড়িটাতে। আর আমরা গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাবো আপনাদেরকে, দেখেন। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন, আমরা গাড়িটা স্টার্ট করলাম। টোটালি স্মুথ সাউন্ড এবং টোটালি ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিনগুলো রয়েছে। আপনারা চাইলে ফিজিক্যালি চলে আসতে পারেন এই শোরুমটাতে, ইব্রাহিম কার সেন্টার। এবং এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে গাড়িটার ইঞ্জিন 2000 সিসির। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা খুবই চমৎকার একটা কালার, দেখেন। টোটালি সাউন্ড পাওয়া যাবে না, ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা, দেখেন, ব্যাক ক্যামেরাও খুবই ক্লিয়ার, স্পষ্ট, এবং এসির পারফরমেন্সও খুবই ভালো, খুবই ঠান্ডা হচ্ছে, দেখেন। আর এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড। এবং আর এই হচ্ছে গাড়িটার স্টিয়ারিং হুইলের সিলিং কন্ডিশন। আর এই হচ্ছে গাড়িটার সামনে থেকে পেছনের অংশ, খুবই চমৎকার একটা গাড়ি। আপনারা চাইলে ফিজিক্যালি চলে আসতে পারেন এই শোরুমটাতে। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের অংশ, দেখেন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তো সব কিছুই ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখেন। এই হচ্ছে গাড়িটার গ্রে কালারের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 18 লক্ষ টাকা। আপনারা এখানে বার্গেটিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন। এবং এই গাড়িটা কেনার সময় অবশ্যই আমার ভিডিওর চ্যানেলের নাম বলবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট। এবং তার পাশে আরও দুটি গাড়ি রয়েছে, একটা পাল হোয়াইট কালারের এবং একটা ব্ল্যাক কালারের। এই গাড়িগুলোর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আমি আবার ভিডিও ডিসক্রিপশানে এই দুইটা গাড়ির ভিডিও লিংক আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন এই দুইটা গাড়ির। তারপরও আমি আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আর এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইব্রাহিম কার সেন্টারে। সবসময় হিউজ পরিমাণ গাড়ি রাখার চেষ্টা করেন ইব্রাহিম কার সেন্টার, এবং খুবই ফ্রেশ এবং খুবই ভালো মানের গাড়ি ওনারা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করেন। এবং কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি ওনারা শোরুমে নেন না এবং বিক্রিও করেন না, এজন্য ওনাদের শোরুমে সবসময় কাস্টমারদের একটা ভিড় থাকে, দেখেন। এই শোরুমটাতে এখন প্রেজেন্ট গাড়ি রয়েছে 5টা হাইস গাড়ি, যেটা আপনি অন্য কোনো শোরুমেই পাবেন না। আর এই এই গাড়িগুলো দেখতে আসতে গেলে অবশ্যই আপনার আসতে হবে ইব্রাহিম কার সেন্টার, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে অবস্থিত, দেখেন। ওই শোরুমে আরও অনেক গাড়ি রয়েছে, আপনাদের যদি অন্য কোনো গাড়ি প্রয়োজন হয়, এলিয়ান, প্রিমিউ, এক্সিও, নিশান, আরও বিভিন্ন মডেলের গাড়ি ওনাদের শোরুমে রয়েছে, সেই গাড়িগুলোও আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের হাইস গাড়ির ভিডিও, দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমার ভিডিও চ্যানেলের নাম বললে অবশ্যই আপনারা পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট। সবাইকে ধন্যবাদ।